আজকে আমি আপনাদের দেখাবো এই সারেগামা মিনি যে কারভা আছে এটা রিপেয়ারিং করব। অনেক সময় কি হচ্ছে, চার্জে দিচ্ছি, চার্জে দেওয়ার পরেও যদিও বা চলছে, গানটা আটকে আটকে যাচ্ছে। সেটা আমি আপনাদের একটু শোনানোর চেষ্টা করব। দেখছি এটা চার্জিংয়ে দিয়ে এই যে on হয়েছে। বুঝতেই পারছেন এর প্রবলেমটা কি হচ্ছে। তো ফার্স্টে আমরা কি করব, এটাকে ওপেন করব, ওপেন করে দেখে নেব। তো এই যা অসুবিধা দেখছি, এর ম্যাক্সিমাম প্রবলেম যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে এর ব্যাটারির জন্যই হচ্ছে। ব্যাটারিটা অ্যাম্পেয়ার কমে গেলে এরকম হয়। ভোল্ট হয়তো ঠিক থাকে, ভোল্ট আর অ্যাম্পেয়ার কিন্তু একই জিনিস নয়। খোলার জন্য আপনারা এই এই যে যে নেটটা আছে, সামনে যে জালটা দেওয়া আছে, এই জালটা থেকেই কিন্তু এটা খুলতে হবে। এর ভেতরে এরকম পাতলা কিছু স্ক্রুড্রাইভার বা ছুরি দিয়ে আপনাকে এটাকে ওপেন করতে হবে ধীরে ধীরে। এইবার এই পুরো ঢাকনাটা পেছনের যে এবার যে পার্টটা আছে, সেই পুরো পেছনের পার্টটা বেরিয়ে আসবে, পেছনের অংশটা। এটা অ্যান্টেনার জন্য আছে, এটাকে আমি খুলে নেব। এই হচ্ছে মেন ব্যাটারি। তো এই ব্যাটারিটা আমি খুলে নেব সাবধানে। এটা এটা এম এফ এম এর, এটা এম এর তার আছে, এম এর যে অ্যান্টেনা আছে এটার কয়েল, আর এটা হচ্ছে এফ এম এর অ্যান্টেনা। আর এইখানে যেটা আছে, এই যে পেন ড্রাইভটা আছে দেখছেন, এই পেন ড্রাইভটা ইউএসবির মতন, এইটাতেই কিন্তু সমস্ত গান এর ভেতর কিন্তু দেওয়া আছে। এটা পেন ড্রাইভের মতন, আপনি এটা খোলা পড়াও করতে পারেন। থাক এখানে। এইখানে আমার এই ব্যাটারির এই অংশটা খুলে নেব, তার কারণ এই ব্যাটারির থেকেই কিন্তু এটা সমস্যা হচ্ছে। তো ব্যাটারি কানেক্টরটা খুলে নিলাম এবং এখানে লেখাই আছে দেখুন, নতুন যদি ব্যাটারি লাগান এই পাশটা হচ্ছে প্লাস, এই পাশটা মাইনাস, লেখা আছে বি প্লাস বি মাইনাস। তো ব্যাটারি আমি এখানে নতুন কানেক্ট করে দেখব যে ঠিকঠাক চলছে কিনা। তো এইখান থেকে এই পেন ড্রাইভটা আমি বার করেছি। আপনারা চাইলে এই পেন ড্রাইভ থেকে গানগুলো কপি করে রেখে দিতে পারেন। কোনো দিন যদি এই পেন ড্রাইভ খারাপ হয়ে যায়, তখন ওই গানগুলো আবার নতুন একটা পেন ড্রাইভে ঢুকিয়ে আপনি এখানে কানেক্ট করে দিলে আপনার কিন্তু আগের মতন আবার এটা চলতে থাকবে। তো এটা আমি আপাতত কানেক্ট করে দিচ্ছি। তো আমরা এখানে দেখব যে এটা চার্জিং পোর্টটা কানেক্ট করলে আমার এখানে ভোল্টেজটা আসছে কিনা। ব্যাটারিটাও তো চার্জ হওয়া দরকার আছে, তো সেটা আমরা একটু দেখে নেব। ঠিক আছে, তো আমি এখানে একটা ব্যাটারি কানেক্ট করেছি। ব্যাটারি কানেক্ট করে এটা চালিয়ে দেখছি, ওই একই প্রবলেম কিন্তু আছে। এখানে এই অডিও আইসিরই সমস্যা হয়েছে, তার জন্য এই সাউন্ডটা এরকম হচ্ছে। তো আমাকে এই অডিও আইসি চেঞ্জ করতে হবে। তো এরকম যদি প্রবলেম এসে থাকে তখনই বুঝবেন কিন্তু এরকম এটা এই অডিও আইসির জন্যই প্রবলেম হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম যে ব্যাটারির লো ব্যাটারির জন্য হয়তো হতে পারে, কিন্তু আমি নতুন ব্যাটারি চেঞ্জ করেও আমি দেখলাম যে প্রবলেমটা যেরকম ছিল সেরকমই থেকে গেছে। তো এই আইসির নাম্বারটা আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই আইসিটা যদি পাওয়া যায় তবেই আমি এটা চেঞ্জ করতে পারবো, নাহলে কিন্তু আমি চেঞ্জ করতে পারবো না। তাহলে আমাকে এক্সট্রা একটা অডিও বোর্ড ওখানে বসাতে হবে। এরকম কোনো অডিও বোর্ড আমাকে ওখানে কানেক্ট করে ওটাকে রেডি করে দিতে হবে। তো আমার এখানে কিছু টেকনিক্যাল ফল্টের জন্য আমি ভিডিওটা বানাতে পারিনি। তো আপনাদের বলে দিচ্ছি আপনারা কিভাবে কি করবেন। আমি এইভাবেই কিন্তু সলিউশন বার করেছি। ফার্স্টে যে আইসিটা আছে দেখুন, এই আইসিটা টোটাল 16 পিনের আইসি আছে।
আপনি আইসিটাকে আগে ফার্স্টে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এখানে দেখুন এই যে 9 নাম্বার পিন আছে, আইসির 9 নাম্বার পিন লেখা আছে। এই আইসির 9 নাম্বার পিন ভোল্টেজ ইনপুট হয়, 5 ভোল্ট বা ব্যাটারি যা ভোল্ট থাকে সেটা ইনপুট হয় এখানে। তো সেই 5 ভোল্টটা নিয়েছি আমি, কি করেছি একটা 8403 যে অডিও যে কিটগুলো থাকে সেই কিটের পজিটিভে যেখানে +5 ভোল্ট লেখা আছে ওইখানে আমি একটা তার কানেক্ট করে দিয়েছি। আর একটা তার নেগেটিভ তার যেটা গ্রাউন্ড, সেটা হচ্ছে 15 নাম্বার পিন থেকে নেবেন। 15 নাম্বার পিনেও পাবেন আর 3 নাম্বার পিনেও আপনি গ্রাউন্ড পাবেন। তো যে কোনো একটা থেকে নিলেই হবে। তো আমি 15 নাম্বার পিন থেকে গ্রাউন্ডটা নিয়ে কী করেছি না, আমার যে অডিও যে কিটটা আছে সেটার নেগেটিভে আমি কানেক্ট করে দিয়েছি। আর এরপরে যে অডিও আইসিতে যে অডিও ইন হয়, যে 16টা পিনের যে আইসি ছিল সেটার যে 8 নম্বর যেই পিনটা আছে, আমি ছবিতে ভালো করে আপনাদের দেখিয়েও দিয়েছি। 8 নম্বর পিন থেকে অডিওটা ইনপুট হবে কোথায় না, অডিও যে বোর্ডটা নিয়েছি নতুন বোর্ডটা, লেফট অথবা রাইট চ্যানেল যে চ্যানেলে ইনপুট হবে, যে কোনো একটা চ্যানেলে দিলেই হবে। তার কারণ এটা হচ্ছে মনো আইসি ছিল, তো এখানে একটা স্পিকারের জন্য একটা আইসি ইউজ করা হয়েছে। তো 8 নম্বর পিনের তারটা কানেক্ট হবে কোথায়, লেফট অথবা রাইটের যে কোনো একটা তারে। তো আমার অডিও ইনপুট হয়ে গেল। আর গ্রাউন্ড যেটা লেখা আছে মাঝখানে, লেফট আর রাইটের মাঝখানে দেখুন গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডটা আমি 15 নাম্বার পিন থেকে হোক বা 3 নাম্বার পিন থেকে হোক আমি ওখানে কানেক্ট করে দেবো। আর মেন যে আমার যে সারেগামার যে এটা আছে স্পিকারটা আছে, ওখানে যে স্পিকারের যে কানেকশানটা আছে সেই কানেকশানটা খুলে নেব। খুলে নিয়ে এই যে আমি এক্সট্রা যে কিটটা নিয়েছি 8403 যে কিটটা নিয়েছি তার যে লেফট স্পিকার আছে সেই লেফট স্পিকারের সাথে কানেক্ট করে দেবো। যদি আমি লেফট চ্যানেলে ইনপুট দিই তাহলে আমাকে লেফট স্পিকার ইউজ করতে হবে, যদি রাইট চ্যানেলে যদি ইনপুট দিই তাহলে রাইট স্পিকার ইউজ করতে হবে। তো এইভাবে আপনারা এই কানেকশানটা করবেন, আপনার যে সাউন্ড সিস্টেমটা আছে সেটা একদম রেডি হয়ে যাবে। আপনার এটা বাড়িতে করে দেখতে পারেন, আমি এটাতে রেজাল্ট পেয়েছি। আর এই ছবিতে আমি কিন্তু সব ডিটেলস দিয়ে দিয়েছি। দেখুন 3 নাম্বার আর 15 নাম্বার পিন হচ্ছে আমার গ্রাউন্ড, আর 5 ভোল্ট প্লাস ইন যেটা হচ্ছে সেটা 9 নাম্বার পিনে, এই 9 নাম্বার পিন থেকে 9 পিন থেকে আমি এটা নিয়ে নিতে পারবো। আর অডিও ইন হচ্ছে 8 নাম্বার পিনে, আর গ্রাউন্ড তো আমি পেয়ে যাচ্ছি 3 বা 15 নাম্বার পিন থেকে। তো এইটুকু করলেই কিন্তু আপনার স্পিকারটা রেডি হয়ে যাবে। তো দেখা হবে আবার পরে আর কোনো এক ভিডিওতে।